রাজস্থানে দুর্ঘটনার কবলে বায়ুসেনার বিমান। বুধবার বেলার দিকে রাজ্যের চুরু জেলায় ভেঙে পড়ল বোমারু যুদ্ধবিমান জাগুয়ার। দুর্ঘটনার জেরে পাইলট সহ মোট 2 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এই নিয়ে গত 3 মাসে 2টি বিমান দুর্ঘটনার ঘটনা ঘটল দেশে। জানা গিয়েছে এই দুর্ঘটনা ঘটে চুরু জেলার রত্নাগড় শহর এলাকায়। গ্রামবাসীদের তরফে জানা যাচ্ছে বেলার দিকে হঠাৎ বিকট শব্দ শোনা যায়। কি ঘটেছে প্রথমে বোঝা না গেলেও কিছুক্ষণ পর দেখা যায় মাঠের মধ্যে পড়ে রয়েছে এক বিমানের ধ্বংসাবশেষ। দাউ দাউ করে আগুন জ্বলছে সেখানে। বিষয়টি নজরে আসতেই প্রাথমিকভাবে উদ্ধার কাজে নামেন স্থানীয়রা। পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় থানার পুলিশ আধিকারিকদের থেকে জানা গিয়েছে দুর্ঘটনার পর বিমানটি থেকে 2 জনের দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, এই নিয়ে চলতি বছরে দুর্ঘটনার কবলে পড়ল 2টি জাগুয়ার বিমান। এর আগে গত এপ্রিল মাসে গুজরাটের জামনগর থেকে 12 কিলোমিটার দূরে সুয়ারদার গ্রামের মাঠে ভেঙে পড়েছিল 2 আসন বিশিষ্ট একটি জাগুয়ার বিমান। সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল পাইলট সিদ্ধার্থ যাদবের। তার আগেও হরিয়ানাতে প্রশিক্ষণ চলাকালীন ভেঙেছিল আরও একটি জাগুয়ার বিমান। প্রসঙ্গত পুরনো হলেও ভারতীয় বায়ুসেনার নির্ভরযোগ্য এই বোমারু বিমান একাধিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। 1999 সালে কার্গিল যুদ্ধে পাকিস্তানকে দুর্মুষ করেছিল এই বিমানই। হাই নিউজ নেটওয়ার্ক।